সো হ্যালো হোয়াট ইজ আপ গাইস। আজ আমি এই আর্থকোয়েক অ্যালার্মটা বানাচ্ছি, যেটা বাড়ির ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে তৈরি হয়। বাট তার আগে ইন্ট্রো। তো এটা বানানোর জন্য প্রথমেই আমি একটা বাজার নিয়ে নেব। এই বাজারটাকে পাওয়ার দেওয়ার জন্য একটা 9 ভোল্ট ব্যাটারি অ্যান্ড ব্যাটারি ক্যাপ। আর এটা তৈরি করার জন্য এই ধরনের শক্ত কপার ওয়্যার, যে কপার ওয়্যারটা আমি বার করে নিয়েছি, দুটো কপার ওয়্যার ছোটো ছোটো লাগবে আমাদের। আর একটা পাতলা সফট ওয়্যার বলতে পারো। আর একটা কোনো ওয়েট, যেখানে আমি একটা বোল্ট নিচ্ছি। আর ফিট করার জন্য একটা এরকম কোনো বোতল।
তো আমাদের প্রজেক্টটা এত অবধি রেডি হয়ে যাচ্ছে। তো এটা যদি আমরা কোনো ভূমিকম্পপ্রবণ এলাকায় কোনো বাড়িতে যে বেস লেভেল, সেই বেস লেভেলে এমন একটা জায়গায় রেখে দিই যেখানে কারোর হাত পড়বে না বা কোনো নড়াচড়া হবে না, তো এরকম জায়গায় যদি রেখে দিই আর বাজারটা যদি আমাদের বাড়ির কোথাও লাগিয়ে দিই যেখানে আমরা সহজেই শুনতে পাবো, তো তখন যখন ভূমিকম্প হবে কিছুটা এইভাবে নড়বে, যখন আমি হাত দিয়ে নাড়াচ্ছি তো কিছুটা এইভাবে নড়বে আর এইভাবে সাউন্ড করবে। এখানে আমি হাত দিয়ে নাড়াচ্ছি কারণ আমি ভূমিকম্প কীভাবে আনবো। তো ভিডিওটা যদি এত দূর পর্যন্ত ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও আর শেয়ার আর সাবস্ক্রাইব।